হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি লেশফাল। এই জায়গাটা হচ্ছে অন্যতম একটা সুন্দর জায়গা জার্মানির। এই জায়গাটাতে আপনারা দেখতে পারবেন হচ্ছে ওয়াটারফল, মাউন্টেন্স, তারপর হচ্ছে ব্রিজ। এত সুন্দর ব্রিজটা। ওই ব্রিজটা দিয়ে আমরা মানে জার্মানি থেকে অস্ট্রিয়ায় চলে যাব। আর ওই ব্রিজটার জন্য আমি অনেক এক্সাইটেড। আর এছাড়া যে ওয়াটারফলটা সেটা হচ্ছে এত সুন্দর ওয়াটারফল। ওই ওয়াটারফলটা দেখার জন্যই আরকি বেশি ইন্টারেস্টেড। তো এই জায়গাটা দেখতে আপনাদের কাছে অনেক ভাল লাগবে, তাই আমাদের ভিডিও জুড়ে থাকুন। আমরা পুরো জায়গাটা এক্সপ্লোর করব আর আপনাদেরকেও দেখাবো। এখানে গরুগুলো দেখে অনেক ইন্টারেস্টিং লাগছিল, কারণ জার্মানিতে সাধারণত ওইভাবে গরু তো আর দেখা যায় না রাস্তার মধ্যে, কিন্তু এটা দেখে অনেক ভালো লাগছিল বাংলাদেশের মতো। এই সিটির ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এটা 24/7, মানে সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যেটা নর্মালি জার্মানিতে অনেক যে জায়গায় স্যাটারডে সানডে বন্ধ থাকে, সানডে পুরোপুরি ক্লোজ, কিন্তু এই সিটিতে হচ্ছে সানডে স্যাটারডে উইকেন্ডেও খোলা থাকে। ওদের আর্কিটেকচারটা দেখেন কি সুন্দর। বিল্ডিং গুলো, স্ট্রাকচার গুলো এত সুন্দর লাগে দেখতে, আর কালারফুল অনেক, মানে কালার গুলো দেখতে অনেক ভালো লাগছে। তারপর মানে রাস্তা, তারপর হচ্ছে বিল্ডিং, সবকিছু মিলিয়ে একটা অন্যরকম সুন্দর লাগছে। এখানে একটা মিউজিয়ামও আছে ওদের। আমাদের মেইন ডেস্টিনেশনে পৌঁছাতে আমাদের এখান থেকে হেঁটে যেতে লাগবে হচ্ছে 17 মিনিটস এর মতো। তারপর হচ্ছে আমরা লেশফালে পৌঁছাবো, মানে ফুসেন লেশফাল। আমরা যে লাস্ট ইয়ার নয় ক্যাসেলে গিয়েছিলাম, এই ক্যাসেলটাও হচ্ছে এখান থেকে একদম কাছে। তো বাসে করে নয় ক্যাসেলেও যাওয়া যায়। এই তো আমরা চলে এসেছি, আর এখানে পানির কালারটা দেখেন কি সুন্দর। আমার কাছে দেখে মনে হচ্ছে পুরা ইন্টারলাকেনের মতো। সুইজারল্যান্ডের ইন্টারলাকেনটাও এমনই ছিল দেখতে, মানে মাঝখানে হচ্ছে লেক, তারপর হচ্ছে দুই পাশে বাড়ি, বাড়িঘর, আর হচ্ছে ব্রিজটা সেম এক্স্যাক্টলি ইন্টারলাকেনের মতোই আমার কাছে লাগছে। আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন, আমার আগের ভিডিওটা আমার চ্যানেলেই আছে, তাহলে আপনারা দেখবেন যে ইন্টারলাকেন আর এই জায়গার মধ্যে খুব একটা পার্থক্য নেই। অনেকের কাছেই আমি শুনেছি যে মানুষের ড্রিম প্লেস হচ্ছে বা ড্রিম ল্যান্ড হচ্ছে সুইজারল্যান্ড, কিন্তু জার্মানিতেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমি সুইজারল্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারি, বা সুইজারল্যান্ডের মতো সুন্দর বলা যায়।
সুন্দর। ও এখানে নিচে মানুষ নামছে। ডিড ইউ সি? ওই যে একদম ওই কর্নার। আমরা আগে লেশফলে যাই যেখানে পানিটা পড়তেছে, চলো। হ্যাঁ আমি এখানে একা একাই অনেক স্পিডে হাঁটা শুরু করেছিলাম কারণ আমি ওয়েট করতে পারছিলাম না ওই ওয়াটারফলটা দেখার জন্য। এই যে দেখেন কেমন সুন্দর একটা জায়গা, কেমন লাগছে আপনাদের কাছে বলুন? ওই যেতেছে। এখানে দেখেন পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে পানি পড়ছে আর এর মাঝখানে একটা ব্রিজ। এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছে, মানে অসম্ভব রকম সুন্দর। আপনাদেরকে এটা আসলে আমি মুখে বলতে পারবো না যে এটা এত সুন্দর লাগছিল যে খালি চোখে দেখতে মনে হচ্ছে যে মানে কোথায় আমি আসছি। অনেক সুন্দর, অনেক। সো লেটস গো। এখানে অনেকে দেখলাম সাইকেল নিয়ে আসছে কারণ অনেকে এখানে সাইকেলিং করাটাও পছন্দ করে। আর এছাড়া হচ্ছে হাঁটতে হয় অনেক, তো সাইকেলটা থাকলে অনেক বেটার। এই যে এই ব্রিজটাই আমি হচ্ছে ইন্টারনেটে দেখেছিলাম। আর ইন্টারনেটে যখন আমি দেখেছি তখন আমার কাছে যতটুকু বেশি সুন্দর লেগেছে, আমি এখন যখন সামনাসামনি নিজে এই ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি আর দুপাশে দেখছিলাম, ওইটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। মানে মনে হচ্ছে যে ছবিটা ওভাবে বুঝতে পারছিল না, সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর।
তাসলিমা, তাসলি। উপরটাকে ছবি দেবেন তবে এখানটা
আইবজের মতো সুন্দর, তবে আইবজেতে আমরা এই দিক দিয়ে নিচে নেমে যাই, দিকে কেউ নাই, তো ওই যে একটু খেয়াল করবা। Very risky, okay? You wanna go down? We should. So, এটা এখানে রাখি। হ্যাঁ, আমি আপনার কাছে দিব একটু পরে, আপনি যান। ওই যে ওই পাশে নিচে আছে, এই যে দেখেন। Yes. এবার আমি নামি। Yes, তাসলিমা। এখানে দাগ পড়ে যায় প্যান্টে। হ্যাঁ, তুমি আস্তে আস্তে নামো। So, jump. কেন?
এগুলো চলে গেছে। আমরা যাওয়ার সময় হ্যাঁ ওই জায়গায় যে পিছিয়ে আমরা বসছি না, ওটা আরেকবার করে দাও। Weiß nicht. বাচ্চারা এই পানি দেখে অনেক মজা করতেছে। সুন্দর লাগতেছে উপর থেকে দেখতে। কত বড় ব্রিজ, অনেক বড় ব্রিজ। বাট অস্ট্রিয়ার মতো ঝুলন্ত না। বাট অস্ট্রিয়াটা যেমন ঝুলে না, তুর্কির ঝুলা না। এটা একদম Because ওইটা অনেক লং। এটা অনেক strong। Look the view. Oh, wie schön ist das? এই ব্রিজটা দেখে আমার অস্ট্রিয়ার ঝুলন্ত ব্রিজের কথা মনে পড়ে গিয়েছে। অস্ট্রিয়ার ঝুলন্ত ব্রিজটা যদিও আরো অনেক উঁচু ছিল আর হচ্ছে আরো বেশি বড় ছিল, কিন্তু এই ব্রিজটাও মানে তেমন উঁচুতে না হলেও এটাও বেশ বেশ উঁচুতেই ছিল, বাট অস্ট্রিয়ার মতো না আর কি। আর এছাড়া হচ্ছে এই ব্রিজটা দিয়ে জার্মানি থেকে অস্ট্রিয়াতে যাওয়া যাবে। এই ব্রিজটা এতটা বেশি শেকি না অস্ট্রিয়ার ব্রিজটার মতো। অস্ট্রিয়ার ব্রিজটাতে অনেক বেশি মানে বাতাস যখন হচ্ছিল ব্রিজটা খুব শেক করছিল, কিন্তু এই ব্রিজটা অনেক স্ট্রং ছিল। So, first way, second way. এত স্পিডে না, আস্তে আস্তে। এত স্পিডে If you
হচ্ছে আমাদের মেঘের দেশে নিয়ে যায় নাকি জঙ্গলের দেশে মেঘের দেশে তখন তো চাইতে পারতো না যাত্রার আগে দিলে হবে এইখানে একবার ঘুরে যাবেন তারা বাইরে থাকতে খুব জায়গা ছোটো ছোটো জিনিস কিছু Yeah. ও আমরা ওই দিক দিয়ে যাওয়া শুরু করছি ওই যেখানে মোটামুটি সুবিধা কত একটা ওদের সামনে এখন আলু বাসের মধ্যে moving because we Bangladesh is another part. I will try to save it. Jadi ini sudah dua dia jalan naik kasut, sampai hari ini. Start over Waterfall, which will be fun. Okay. Esta técnica más tarde tiene mucho la comunidad.
ওকে এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখন চলে যেতে হবে, আমাদের মোবাইলেরও চার্জ শেষ, আর এছাড়া হচ্ছে আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।